দেখুন ওনার একটা জিনিস ওনার যে স্কাপুলাটা আছে এরিয়াটা দেখুন এটা একটু নিচের দিকে আছে, এটা একটু উপরের দিকে। আপনি শোল্ডার দিকে যদি দেখেন আপনার এটা একটু আপ আছে, এটা ডাউন আছে। ঠিক আছে, আমরা একটু ওনার ফ্রন্ট সাইডটা দেখার চেষ্টা করব। একটু ঘুরবেন এদিকে, একটু ঘুরবেন এদিকে, এদিকে ঘুরে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। দেখুন এখান থেকেও কিন্তু বোঝা যাচ্ছে যে ওনার একটা শোল্ডার হালকা একটু ইয়ে আছে, অ্যালাইনমেন্টাল ফল্ট আছে, যেটা আপ ডাউনের মতো। খুবই সামান্য সাম থেকে বোঝা যাচ্ছে, বাট পিছন থেকে আপনার স্ক্যাপুলার এরিয়াটা যদি দেখা হয় তাহলে এটা পুরোপুরি একটু অনেকটাই বোঝা যাচ্ছে। ঠিক আছে, তো এটা আমরা দেখবো, কারেকশন করার চেষ্টা করবো, কতটুকু করা যাচ্ছে দেখি, দেখা যাক। এখানকার মাসেলটাও আপনার একটু আপ আছে, তো স্টিফনেসটাও প্রচুর। আমরা দেখতে পাচ্ছি এখানকার থেকে এখানকার মাসেলটা একটু মুভমেন্টটা কম, যার কারণে এটা আপনার স্টিফের কারণে জিনিসটা এখানে ফুলে গেছে। ঠিক আছে, এবং আপনার স্ক্যাপুলা এটা যেহেতু আপ আছে, যার কারণে মাসেলের ইমব্যালেন্সটাও স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আমরা একটু এখানে ড্রাইনেলি করব, তো ড্রাইনেলি করব, দেখি তারপর কি হয়। রিল্যাক্স। দেখুন আমি যখন এটা স্টিমুলেট করছি তখন মাসেল কিন্তু কাঁপছিল। ঠিক আছে, ঠিক আছে, কিছুক্ষণ রাখবো আমরা এটা। রিল্যাক্স। কোমরটা দিকে নিয়ে আসেন, আমি যেভাবে করি এভাবেই। হ্যাঁ, কোনো মুভ করেন না, আমি আমি যেভাবে রাখি এভাবেই। না না, মুভ করবেন না, কিছু করবেন না, পড়বেন না, নরম। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। রিল্যাক্স। হ্যাঁ, লম্বা শ্বাস নিন, ছেড়ে দেন। রিল্যাক্স। হ্যাঁ, লম্বা শ্বাস নিন, ছেড়ে দেন। রিল্যাক্স, রিল্যাক্স। লম্বা শ্বাস নিন, ছেড়ে দেন। লম্বা শ্বাস নিন, ছেড়ে দেন। লম্বা শ্বাস, ছেড়ে দেন। আবার লম্বা শ্বাস, ছেড়ে দেন। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ওদিকে দাঁড়ান। রিল্যাক্স। হ্যাঁ, বডিটা রিল্যাক্স। আপনি আপনি ছেড়ে দেন, আমার হাতের উপর ছেড়ে দেন। লম্বা শ্বাস নিবেন, ছেড়ে দিবেন। লম্বা শ্বাস, ছেড়ে দেন। রিল্যাক্স। লম্বা শ্বাস নিন, ছেড়ে দেন। আচ্ছা, এখন কিছুটা হলেও আপনার অ্যালাইনটা এসেছে। ঠিক আছে, অনেকটা এসেছে। তো